হিন্দু মহিলাটি মুসলমানদের নিয়ে কি বলছে দেখুন, যা শুনে আপনার গর্বে বুক ভরে যাবে। আপনি দেখাতে পারবেন যে মুসলমানদের কোন পবিত্র অনুষ্ঠানে তারা নেশা করে হই হই হুল্লোড় করে বক্স বাজিয়ে নাচ গান করে? করে না। তারা তাদের ধর্মকে সম্মান করে, তাদের সংস্কৃতিকে সম্মান করে। আর আমরা হিন্দু ধর্মের লোক হয়ে কি করি? বেশিরভাগ মানুষ এমন সামাজিক অরাজকতা করে যে দেখে বাঙালি হিসেবে নিজেদের লজ্জা লাগে। আপনি কোন মুসলমান লোককে পাবেন না যে মসজিদে উঠে তাস খেলে, জুয়া খেলে, নেশা করে, বিড়ি সিগারেট ফুঁকে, পাবেন না। অথচ আমাদের সনাতন ধর্মের দিকে তাকিয়ে দেখুন, প্রায় প্রতিটা মন্দিরে একটু সন্ধ্যার পরে, রাত বাড়লো কি বাড়লো না, ওই পাড়ার ছেলেগুলো মিলে তাস খেলতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।